দেখ কি সুন্দর। ফক্স আইব হয়তো ফরেস্টের মাঝে ফক্স আইব। দেখো অ্যামাজন না না বাবা, সুন্দর একটা জঙ্গল। এটা হচ্ছে আমাজন জঙ্গল। পইরা যাইবা তো। কথা বলো না। দেখো না কি অপূর্ব দৃশ্য। কি কোকরোডাল দেখছো, কত বড় কোকরোডাল। ও মা, কুমির। কোকরোডাল মেহমেদ কথা বললে কিন্তু কামড় দিব। ওই যে কোকরোডাল। দেখো কত সুন্দর পানির স্রোত। এই নড়াচড়া করে না, পড়ে যাবে। এই দেখো কি সুন্দর একটা মাছ।